প্রিয়তমা, আজ আমার এক নূতন অধ্যায়ের শুরু। হ্যাঁ জানি, সে অনেক দিন পর। তোমার খোলা চুলের আতর সুগন্ধি, তোমার কালো চোখের অবাক চাউনি, আবার হৃৎস্পন্দন জুড়ে অনুভূতির আলোড়ন ছড়ায় অবিরাম। ভালো লাগার সে অনুভূতি জড়ানো শব্দগুলো সব এলোমেলো আজ। বই খাতা, পুরনো ডায়েরি পেন্সিল, আর কিছু অবাধ্য কবিতায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার একলা ঘরটার মতো। এখন না না, এখন আর ওসব প্রেম টেম আসে না। তা বলি কি তোমায় ভুলে যাব? না, সেটা আর হয়ে ওঠেনি। সেদিনই তোমায় দেখলাম পাড়ার রাস্তার মোড়ে, আর চোখে দু একবার তাকালামও বটে। শাখা, পলা আর লালটি বেশ মানিয়েছে তোমায়, ঠিক যেন প্রতিমার বেশ। অনেক প্রশ্নের উত্তর মেলেনি, কত কিছু তো আজও জানা হয়নি। তবে আজ অনেক অজানা গোলক ধাঁধার জট পাকানো বিভ্রাটের সমাধান মিলল। প্রতিনিয়ত তোমায় হাতরে বেড়াই চাতক তৃষ্ণা রোজ, ফেরার পথে নেই রে আমি শিরায় শিরায় খোঁজ। গ্রীষ্মেরই দাবদাহের মাঝে আমি গুনে গুনে পঁচিশটা বসন্ত পার করে দিয়েছি। এখন তুমি অনেক ম্যাচিওর, আমিও গোফদারিতে পরিপক্কতার অভিনয়টা বেশ করে যাই। কি জানি আড়ালে যন্ত্রণা ঢাকার কৌশলটা বোধহয় অনেকটাই রপ্ত করে নিয়েছি। আধার ঘনি রোজ সন্ধে নামে আমার একলা ঘরে, নিকোটিনের উষ্ণতায় নিবিড় হই একান্তে। সাজবাতি ধোয়ার কুণ্ডলীর ভিড়ে হঠাৎ হাতরে বেড়াই তোমায়, ছুঁয়ে দিই তোমার নরম হাত আমার রিক্ত পাজর জুড়ে। তোর মতন কেউ ছুঁয়ে দেখে না, তোর মতন কেউ ভালোবাসে না। তোমার চোখের কোনায়, ঠোঁটের পাতায় মৃত অনুভূতির রেশ
আমায় উন্মাদ করে তোলে। রাত বাড়ে স্মৃতি গড়ায়, ভেজা বালিশ মাখা আলপনায়। সময় থামে আজও নির্দ্বিধায়, অনন্তের সীমানায়।